হ্যাঁ হ্যাঁ আমরা এখন শিপের দিকে যাইতেছি। এটা অ্যাজ লাইক বিমানের মতো এক যাত্রী নাইম আসতেছে আর আমরা যাই উঠবো এরকম লাগতেছে আর কি। আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমি আসছি সংযুক্ত আরব আমিরাতের ন্যাশনাল ডে উপলক্ষে সমস্ত অফিস আদালত ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ। সেই সূত্রে আমরা বন্ধুবান্ধব মিলে আজকে দুবাই ক্রুজ শিপে ঘুরতে আসছি। এখানে রাত্রে খাবার খাবো, উপভোগ করব ক্রুজ শিপের যে এন্টারটেনমেন্ট কীভাবে উদযাপিত হয়, খাবার দাবার, এখানে কিছু আমোদ প্রমোদ হয়। তো সেই ভিডিওটাই পুরো ভিডিও আজকে বানাবো, তো সাথেই থাকবেন। যারা এখানে আসছেন তারা তো দেখেছেন, আর যারা আসেননি দেখেননি মূলত তাদের জন্য এই ভিডিওটি খুবই হতে যাচ্ছে ইন্টারেস্টিং। ওকে, সো সাথেই থাকুন, দেখতে থাকুন দুবাই ক্রুজ শিপের এন্টারটেনমেন্ট। ওকে, নর্মালি আপনি এখানে আসতে হলে ফেসবুকে অসংখ্য অ্যাড দেওয়া আছে, যে কোনো একটা কন্ট্যাক্ট করে ওদের সাথে কনফার্মেশন দিয়ে আপনি আসতে পারেন। আসার আগে পার হেড বুকিং দিতে হয়। তো নর্মালি 40 দিরহামস এর চার্জ থেকে আপনার 90 দিরহাম পর্যন্ত ভ্যারি হয়। তো সেক্ষেত্রে ইনক্লুড আপনার রাত্রের খাবার সহ কোমল পানীয়, চা, কফি, ড্রিঙ্কস, এভরিথিং। ওকে, সো আপনি চাইলে এখানে আসতে পারেন। আর বেস্ট টাইম হচ্ছে সন্ধ্যা রাতে, কারণ এই লাইটিংগুলো দিনে সচরাচর আসলে চোখে পড়ে না। এই জন্য প্রতি 2 ঘন্টা পর পর এই শোগুলো স্টার্ট হয়ে থাকে। নর্মাল 5টা থেকে শুরু হয়। ক্রুজ শিপে আপনি আসার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি কিন্তু আগে থেকেই সিরিয়াল দিয়ে ভিতরে ঢুকতে হবে, তা না হলে আপনি কিন্তু উপরে যে ছাদে জায়গা পাবেন না। ওটা হচ্ছে ওয়ান্ডারফুল ভিউ। আর নিচে এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসি, শীতাতপ নিয়ন্ত্রিত। বাট সবাই চায় উপরে ওঠার জন্য। যখন উপরে জায়গা না পায় সেক্ষেত্রে কিন্তু সবাই নিচে বসে। তো আপনাকে এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি যাতে ছাদে বসতে পারেন। এই যে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাদের পরিবেশ। ওয়ান্ডারফুল, হাউ নাইস, ওয়ান্ডারফুল, ভেরি ভেরি নাইস। তো আপনাকে অবশ্যই আগে এসে উপরে বসতে পারেন। আর আপনি ফ্যামিলি বা বন্ধু বান্ধব আসলে অবশ্যই এক টেবিলে বসার চেষ্টা করতে পারেন। এইবার যেখানে পাচ্ছে সেখানে এসে বসার জন্য সবাই ব্যস্ত। তো আপনারা দেখতে পাচ্ছেন সবাই বসা নিয়ে ব্যস্ত, কোথায় বসবে, কার সাথে গিয়ে বসবে। এই আমাদের শিপটা এখন ছেড়ে দিছে। এই হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে এই শিপটার ধরন হচ্ছে 1 ঘন্টা আপনাকে ওঠানোর পর 1 ঘন্টা যাবে, আর 1 ঘন্টা আসার পথে আপনাকে খাবার পানীয় সবকিছু সার্ভ করবে। ফেলি ঘাটে এই যাবার পথে আছে আরবিয়ান কিছু নাচ গান আর কিছু সাংস্কৃতিক ওদের করার মতো দৃশ্য উপভোগ করার জন্য এন্টারটেনমেন্ট আপনি উপভোগ করতে পারেন যাবার সময়। মনের নঙর পইরা রইছে হাইরে সারেং বাড়ির ঘরে, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া। যখন শিপটি আপনার ঘোরাবে আসার সময় থেকেই খাবার পানীয় শুরু হয়ে যাবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন খাবার পালা, খাবার শুরু হয়ে গেছে। তো যারা নিচে থাকে তারা আগে সুযোগ পায়, কারণ খাবার নিচে থাকে, উপর থেকে নিচে আসতে হয় খাবার নেবার জন্য। এটা অলমোস্ট বুফের সিস্টেম, বুফি স্টাইলের খাবার। ইটস নট এ ব্যাড, ইটস ভেরি গুড, নাইস। সো অ্যাকচুয়ালি দিস ইজ ওয়ান্ডারফুল টাইমিং পাস। আমার খুবই ভালো লেগেছে। যদি আপনারা ইচ্ছে করেন তো আসতে পারেন। তো অবশ্যই ফ্যামিলির সাথে, দোস্ত বন্ধুর সাথে নিয়ে আসতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আগামীকাল দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে প্রত্যাশায় সবাইকে বিদায় জানিয়ে আসসালামু আলাইকুম।